আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুকিটাকি ভ্লগস। সো ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আজকে আমরা রান্না করব ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন, আর থাকছে সাথে চাউমিন। তো দেখুন, সাথেই থাকুন কিভাবে আজকে রান্না করি। তো এখানে আমরা তেলে পেঁয়াজে ভেজে নিয়েছি, আর গাজর আছে, পাতাকপি আর ডিম অ্যাড করা হয়েছে। তো এই সব ভেজিটেবলসগুলো আগে ভেজে নিচ্ছি। এখন আমরা বাসমতি চাউলগুলো ঢেলে দিচ্ছি, আর এখানে দিব সয়া সস পরিমাণ মতো। ও সরি, এটা সয়া সস না, এবিসি সস এটা। এখন আমরা মিক্স করে নিব সব কিছু। এখন আমরা চিকেনটা রেডি করতেছি, চিকেন ফ্রাই করব। তো এখানে দেওয়া হয়েছে আদা রসুন পেস্ট আর গোলমরিচের পাউডার, সয়া সস, টমেটো সস আর সল্ট, এগুলোই। একটু স্পাইসির জন্য আমরা রেড চিলি দিয়ে দিব পরিমাণ মতো, রেড চিলি পাউডার। আপনারা চাইলে নাও দিতে পারেন, ইচ্ছা। কোডিং করে নিয়েছি, এখন ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমরা চিকেনগুলো ভেজে নিব। আমরা চিকেনগুলো ভেজেছি, তো একটা স্টেপ নামানো হয়েছে, আর আরেকটা বাকি আছে এখনও ফ্রাই করা। তো ওই যে আপনাদের দেখাইছিলাম রোজার আগে যে অনেকগুলো চিকেন এনেছিলাম, এনে বলছিলাম না যে কেএফসি চিকেন বানাবো। তো আজকে কেএফসি চিকেন বানাচ্ছি। আর আমাদের নুডলস তো হয়ে গিয়েছে, রাইসও হয়ে গিয়েছে। বাই দ্য ওয়ে, এই রাইসগুলো বাসমতি চাউল দিয়ে করা হয়েছে আজকে। আর এটা সুটাপুর স্পেশাল একটা রান্না, মাশরুম দিয়ে রান্না করেছে। আমাদের ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই হয়ে গিয়েছে, এখন আমরা ইফতারে পরিবেশন করছি। আজান দিয়ে দিয়েছে, তো এখন আমরা ইফতার স্টার্ট করব, ইফতার করা। কি ফুপা, কেমন লাগতেছে আজকে ফ্রাইড রাইস? ফ্রাইড রাইসটা খুব ভালো, আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু মজাদার। আপনারা খেয়ে দেখতে পারেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। বলেন তো আজকে কে রান্না করছে? সামিয়া। সবকিছু মিলে পারফেক্ট। চিকেন তো সবাই বানাই ওটা। রেজাল তো মামা দেয় কি করি, ওই যে ভিডিও করি, ভিডিও করতেছে তো। বুঝতে
ভিডিওর মধ্যে তো দেখি